বাংলাদেশের চলমান বন্যা পরিস্থিতি নিয়ে কথা বলতে আমাদের সাথে যোগ দিচ্ছেন কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু বিষয়ক গবেষক মোস্তফা কামাল পলাশ। মোস্তফা কামাল পলাশ, আপনাকে স্বাগত জানাচ্ছি। জনাব মোস্তফা কামাল পলাশ, আপনার কাছে জানতে চাইবো, ভয়াবহ পরিস্থিতি আমরা দেখছিলাম, সড়ক বলি, বাসাবাড়ি বলি, বিদ্যুৎ বিচ্ছিন্ন এবং তাদের কষ্টের কথাগুলো যে মোবাইল ফোনে জানাবেন সেই সুযোগটিও নাই। তো খুবই ভয়াবহ পরিস্থিতি, আপনি খোঁজখবর নিশ্চয়ই রাখছেন। একটু জানতে চাইবো, হঠাৎ করে এই যে ভয়াবহতা, এটি কেন, কি মনে হয় আপনার কাছে? প্রথমেই আমি একটা জিনিস স্পষ্টভাবে বলতে চাই, আসলে এই বন্যাটি হঠাৎ করে হয়নি। আবহাওয়া পূর্বাভাস মডেলগুলো এই সম্ভাব্য বন্যাটির পূর্বাভাস দিচ্ছিল আজকে থেকে প্রায় 2 সপ্তাহ পূর্ব থেকে, এবং এই চ্যানেল 24 এই 5 জুন এবং 12 জুনে প্রকাশিত কৃষি সংবাদের আবহাওয়া বিষয়ক সংবাদে স্পষ্ট করে বলেছিল যে, সম্ভাবনার কথা বলেছিল যে এই ভারী বৃষ্টি এবং এর ফলে সৃষ্ট একটি সম্ভাব্য বন্যার কথা। তো এখন প্রথমত হচ্ছে, এই আবার বলি যে এইটি হঠাৎ করে কোনো বৃষ্টি না, বাংলাদেশে মৌসুমী বায়ু প্রবাহ শুরু হয়ে গেছে মে মাসের 31 তারিখ থেকে। তো বর্তমানে এই মৌসুমী বায়ুটি খুবই ধীর গতিতে এগোচ্ছে দক্ষিণ পশ্চিম দিকে, এবং এটি বর্তমানে ভারতের পশ্চিমবঙ্গের মধ্যে অবস্থান করছে। তো এখন এই মৌসুমী বায়ুর কারণে আসলে যেটা হচ্ছে, আমরা যদি পুকুরে একটি ঢিল ছুড়ি এবং পুকুরের মাঝখানে আসলে আমাদের ঢেউয়ের সৃষ্টি হয়, এবং এই ঢেউটা আসলে আস্তে আস্তে পুকুরের দিকে এগোতে থাকে। ঠিক একই ভাবে এই মৌসুমী বায়ুটি যেহেতু পশ্চিমবঙ্গে, এটার কারণে আমাদের বাতাসের মধ্যে একটি ঢেউয়ের সৃষ্টি হচ্ছে। এই ঢেউটি কি করতেছে, বঙ্গোপসাগর থেকে আগত যে জলীয় বাষ্প, এটিকে সরাই দিচ্ছে, ঠেলে এইদিকে, একদিকে হচ্ছে কুমিল্লা, ত্রিপুরা। এই জলীয় বাষ্পটা মেঘালয় পর্বতের পাদদেশ বেয়ে উপরে উঠে আকাশে মেঘের সৃষ্টি করতেছে প্রতিনিয়ত গত 7 বা 10 দিন ধরে। এবং এই মূলত এই যেহেতু মৌসুমী বায়ুটি খুবই ধীর গতিতে প্রবাহিত হচ্ছে, এবং এই প্রতিনিয়ত এই গত 10 দিন ধরে বৃষ্টি হচ্ছে। এবং আবহাওয়া পূর্বাভাস মডেলগুলো যেটা বলতেছে, আগামী 3 দিন বিশেষ করে প্রধান আবহাওয়া পূর্বাভাস মডেলগুলো যে আরো 600 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। তো আবহাওয়া পূর্বাভাস মডেলগুলো 3 দিন পূর্বে পর্যন্ত প্রায় 80 থেকে 90% নির্ভুলভাবে এটি পূর্বাভাস করতে সক্ষম। তো সেক্ষেত্রে আমরা যদি বলি যে এই 600 মিলিমিটারের মধ্যে যদি 80% আমাদের সঠিকভাবে প্রমাণিত হয়, তো আরো 500 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 72 ঘন্টায়। ফলে এই চলমান যে বন্যা পরিস্থিতি আমাদের সিলেটে বিভাগে, এটির আগামী 3 দিন আরো অবনতির প্রবল সম্ভাবনার কথা বলতেছে আবহাওয়া মডেলগুলো। এবং আজকে আমরা যেটা দেখতেছি যে, জাপানের টোকিও বিশ্ববিদ্যালয়ের কৃত্রিম ভূ-উপগ্রহ বন্যা পর্যবেক্ষণ কেন্দ্র থেকে বলতেছে, সিলেট বিভাগের প্রায় 80% ভূমি বর্তমানে পানির নিচে রয়েছে। এবং একইভাবে সুনামগঞ্জ জেলায় আজকে যে পানি স্বাভাবিকের চেয়ে প্রায় 1 মিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, এবং প্রতি সেকেন্ডে প্রায় 12,000 ঘনমিটার পানি প্রবাহিত হচ্ছে সুরমা নদী দিয়ে। তো মূলত এই কারণে আসলে এই যে রেকর্ড পরিমাণ যে বন্যা, এটি আসলে এই বিভিন্ন কারণে। কিন্তু অনেক ধন্যবাদ মোস্তফা কামাল পলাশ আমাদের সাথে যুক্ত হবার জন্য। দর্শক, বাংলাদেশের চলমান বন্যা পরিস্থিতির বিষয়ে এতক্ষণ আমাদের সাথে কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু বিশেষজ্ঞ আমাদের সাথে কথা বলছিলেন মোস্তফা কামাল পলাশ।